হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এখন কলকাতার শিয়ালদা স্টেশনে 12 নম্বর প্ল্যাটফর্মটার সামনে দাঁড়ায় আছি, কারণ এই প্ল্যাটফর্মটা থেকেই রাজধানী এক্সপ্রেস নামের দূরপাল্লার এই ট্রেনটি কলকাতা থেকে দিল্লির উদ্দেশ্যে ঠিক 4:50 ছাড়বে। এবং সৌভাগ্যক্রমে আমিও এই ট্রেনের একজন যাত্রী। সৌভাগ্য কথাটা উল্লেখ করলাম, তার কারণ হচ্ছে এই ট্রেনের টিকিটটা কিন্তু অ্যাভেলেবেল না। অন্তত 7 দিন আগে থেকে বুকিং না করলে কিন্তু তৎকালে ব্যতীত এই ট্রেনের টিকিট পাওয়া প্রায় অসম্ভব। আর তৎকালে টিকিট করতে হলে আপনারা যারা এই ট্রেনে ভ্রমণ করতে চান, আপনাদেরকে একদিন আগে থেকে আবেদন করতে হবে এবং সেই ক্ষেত্রে টিকিটের নির্ধারিত মূল্যের থেকে অন্তত 5 থেকে 700 রুপি, ক্ষেত্র বিশেষ 1000 রুপি পর্যন্ত বেশি দিতে হতে পারে। এজন্য এই ট্রেনে যারা ভ্রমণ করতে ইচ্ছুক তারা অন্তত 7 দিন আগে থেকে অনলাইনে টিকিট বুকিং করে রাখবেন। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি একদম আমার কামরাটির সামনে চলে আসছি। তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক। তো বন্ধুরা, আমি যে কামরাটিতে ভ্রমণ করব এটা একটি 3 টায়ার কামরা, অর্থাৎ 3rd ক্লাস এসি কামরা, যেখানে 3টি করে সিট আছে। ডান সাইডে 2টি করে সিট আছে এবং বাঁ সাইডে 3টি করে সিট। তবে এটা যদি 2 টায়ার 2nd ক্লাস এসি কামরা হতো, তাহলে ডান পাশে এবং বাঁ পাশে দুপাশেই কেবলমাত্র 2টি করে সিট থাকতো। কারণ আমি এর আগে এই ট্রেনেই 2 টায়ারে কলকাতা থেকে দিল্লি ভ্রমণ করছি। তো সেই ক্ষেত্রে আমার কাছে 2 টায়ার এবং 3 টায়ারের মধ্যে 2টা সিট আর 3টা সিটের পার্থক্য ছাড়া তেমন কোনো পার্থক্য চোখে পড়েনি। আমার মতে 2 টায়ার এবং 3 টায়ার অলমোস্ট সেম। তো সেই ক্ষেত্রে ভিউয়ার্স, আমি আপনাদেরকে 3 টায়ার রিকমেন্ড করব, কারণ 3 টায়ারের ভাড়াটা 2 টায়ারের তুলনায় অনেকটাই কম। যাই হোক, বক বক করে অনেক কথাই বলে ফেললাম। তবে এই কথাগুলো যারা ভবিষ্যতে এই ট্রেনে ভ্রমণ করতে চান তাদের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক বলেই মনে করি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে আমাদের ট্রেনটা কিন্তু অলরেডি চলতে শুরু করছে। তো এই সময়টাতে কিছুক্ষণ জিরিয়ে নেওয়া যাক। ওয়াও, কেবলই ট্রেনের ওয়েটার এসে বিকালের নাস্তা সার্ভ করে গেল। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই ট্রেটিতে আছে একটি ম্যাঙ্গো জুস, একটি পুরি, ভেলপুরি, ডালপুরি, যাই বলি না কেন। তারপর আছে একটি সোন পাপড়ি, একটি চানা, আর একটি মাঞ্চ অন ডায়েট মিক্সার, যাকে বলে চিরা ভাজা। আর এই ছোট্ট কাগজের প্যাকেটটির মধ্যে রয়েছে চা বানানোর সকল উপাদান, যেমন একটা টি ব্যাগ, একটা মিনি প্যাক পাউডার মিল্ক, আর একটা মিনি প্যাক সুগার। যাই হোক, চাটা কিন্তু বেশ উপভোগ্য ছিল। বন্ধুরা, এখন আমার ঘড়িতে লোকাল টাইমে রাত 9টা বাজে। এর মধ্যেই ট্রেনের ওয়েটার এসে রাতের খাবার সার্ভ করে গেল। আমি যেহেতু টিকিট করার সময় ফুড চয়েসে ননভেজ দিয়েছিলাম, তো সেক্ষেত্রে আমার খাবারটিও চলে এসেছে ননভেজ। এখানে রয়েছে ছোট্ট এক প্যাকেট রাইস, ছোট্ট এক প্যাকেট ডাল, ছোট্ট এক প্যাকেট 2 টুকরো সমেত মুরগির মাংসের ঝোল এবং 2টো পরোটা, এবং সেই সাথে একটা মিক্সড পিকেল এবং সাথে একটা ক্লাসিক দই। আরও আছে একটি হ্যান্ড স্যানিটাইজার। যাই হোক, এটা আমি প্রথমে খেয়াল করিনি। খেয়াল করলে অবশ্যই হ্যান্ড স্যানিটাইজারটা দিয়ে হাত ধুয়ে নিতাম। এবং এটা হচ্ছে সম্ভবত একটি মিনি প্যাক সল্ট পাউডার। এবং সবশেষে মাদার ডেইরি ভ্যানিলা আইসক্রিম। তো খাওয়া দাওয়া শেষে সবাই এখন বাতি নিভিয়ে ঘুমানোর আয়োজন করছে, তো আমিও একটু ঘুমিয়ে নিই। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অনেকটা ভোর হয়ে এসেছে। যাই হোক, ভোরের দিকে একটু ভালো ঘুম হয়েছে। তো এখন পুরোপুরি সকাল হয়ে গেছে। একটু আগেই ট্রেনের ওয়েটার এসে সবাইকে চা দিয়ে গেল।
এবং তারপরেই চলে এলো সকালের ব্রেকফাস্ট। দেখতেই পাচ্ছেন একটি ডিম ভাজা, সাথে কিছু স্যালাড, আরও রয়েছে এই প্যাকেটটির মধ্যে দুটো স্পেশাল ব্রেড, এটি টমেটো কেচাপ, ভারকা মাখন, আর রয়েছে ছোট্ট সেই মিনি প্যাক সল্ট এবং একটি হ্যান্ড স্যানিটাইজার। তো বন্ধুরা, ট্রেন গন্তব্যে চলে আসছে, এখন ট্রেন থেকে নামার পালা। তো আমার ঘড়িতে লোকাল টাইম 10:40, অর্থাৎ কলকাতা থেকে দিল্লি আসতে আমাদের সময় লাগলো পাক্কা 17.5 ঘন্টা। তো বন্ধুরা, এই ছিল আমার কলকাতা টু দিল্লির ট্রেন জার্নি। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আশা করি সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। খোদা হাফেজ।